Hello, good evening, everyone. Assalamu alaikum. Welcome to Liaquat's Kids Speaking English class. This is your teacher, Anum Dalia. And today we have classes with from class 3 and from 4, from batch number 1. Everyone, welcome to the class. Hello, good evening. Assalamu alaikum, everyone. Welcome to Liaquat's Kids Speaking English class. This is your teacher, Kamun Alam Dalia. And today we have classes with from class 3 and 4 from batch number 1. Let's see who has joined with us. And I'd like to give you a warm welcome to my class today. Everyone, let's see who has joined with us. Good evening, everyone. Ryan, Fatima, Saqib, Zawad, Bushra, Adiyan Zaman, Punota. Everyone, welcome to the class. Let's start our class today and let's see what we have for our lesson today. Everyone, look at the screen. This is our lesson for today. We are going to start our lesson. Today, we will read about a wild animal, that is the koala. Then we will have some scientific facts about the koala. Then we'll have some question answer from here. We will have the tongue twister. Then we will have one form from the grammar part. After doing this one, I have one riddle for you. Riddle ta ekhon ami kauke dekhachhi na, riddle ekhon dekhale to shobai answer ber kore felbe. Okay, in the class I will show you the riddle. So let's start. I shouldn't waste any more time and let's start our class now. Okay everyone, I'm a story ta. First I read out the story, then I will explain you the story in Bengali. Okay, let's start. Our today's story is about koalas. We know koala is a wild animal and it's available in the country of Australia. Now I'm going to read out the story. Everyone, please keep quiet. Koalas. Koalas are mammals that are found in Australia. They are in a group of animals called marsupials. Female marsupials have a pouch to carry their babies. Other marsupials are kangaroos, wombat, and opossum. Koalas have soft gray fur with white patches on their bodies and around their ears. They have very strong legs and arms and sharp claws. Koalas spend up to 20 hours a day sleeping or resting in the trees. The only food they eat is the leaves and the bark of the eucalyptus tree. Eucalyptus leaves are poisonous to most animals, but koalas have some special bacteria in their stomachs that break down the poison so it doesn't hurt them. Koalas get most of the water they need from the leaves, so they don't usually need to drink any. A baby koala is called a joey. When it is born, a joey is the size of a jelly bean. An adult koala weighs between 15 to 30 pounds and lives around 12 to 15 years. Okay, now I'm going to explain the story from the beginning, and wherever I will explain the story, I will put the tick mark. Everyone follow my cursor. Ami jekhane tick mark dibo shobai ektu kindly follow korbe, ha ar je gulo important words ache shegulo ami highlight kore debo, underline kore debo, ebong tomaderke meaning o bujhiye debo. Now we are in the first para. Koalas are mammals that are found in Australia. Mammal ke banglay bola hoy stonnopayi prani. Amra to onek dhoroner animal dekhi. Kichu animal ache jara dim pare, kichu animal ache jara matir moddhe shuye shuye hate, jemon thoro snake tarpor hocche lizard, mane tik tiki jegula egula matir moddhe shuye shuye hate. Era kintu mati theke uchu hoye hate na, ebong eder jemon snake er gayer moddhe skull mane ashte dekha jay. আবার কিছু অ্যানিমেল আছে যাদের গায়ে লোম থাকে, কিছু অ্যানিমেল আছে যারা হচ্ছে নিজেদের মতো বেবি প্রোডিউস করে, যেমন ধরো মিস ক্যান ইউ সে হোয়াট ইজ ভার্টিব্রেট। ভার্টিব্রেট মানে হচ্ছে যাদের মেরুদণ্ড থাকে, যাদের পিঠে স্পাইনাল কর্ড থাকে তাদেরকে বলা হয় ভার্টিব্রাটা বা ভার্টিব্রেট। ওকে ওকে, নাও এভরিওয়ান লিসেন টু মি কেয়ারফুলি, সবাই একটু খেয়াল করে শোনো, আমি একটু পরে তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, ম্যামেলস মানে হচ্ছে যেসব অ্যানিমেলের গায়ে ফার বা লোম থাকে এবং ঠিক ওই অ্যানিমেলের মতোই আরেকটা বেবি প্রোডিউস করে। যেমন ধরো আমরা যদি কাউয়ের কথা ধরি, আমরা সবাই কাউয়ের বেবি দেখেছি, ডগস অ্যান্ড ক্যাটস দেখেছি, ওরা কিন্তু ওদের মতোই অ্যানিমেল প্রোডিউস করে, মানে ওদের বেবিগুলা ওদের মতোই একবারে হয়, ওরা কোনো ডিম পারে না, ওরা কোনো ডিম পারে না, একটা বা দুইটা বেবি হয় কিন্তু ওদের মতোই হয় দেখতে, এদেরকে বলা হয় ম্যামেল। এবং যেসব বেবি, যেসব অ্যানিমেলদের বেবিরা
মিল্ক সাক করে, মানে হচ্ছে যারা মিল্ক খায় তাদেরকে বলা হয় ম্যামেল অ্যানিমেল। দে আর ফাউন্ড ইন অস্ট্রেলিয়া, দে আর ইন এ গ্রুপ অফ অ্যানিমেলস কল্ড মার্সাপিয়ালস। মার্সাপিয়ালস হচ্ছে এমন ধরনের অ্যানিমেল যাদের পেটের উপরে তাদের বেবিকে ক্যারি করার জন্য গায়ের সাথে লাগানো একটা ব্যাগ বা পকেট থাকে। তোমরা সবাই ক্যাঙ্গারু দেখেছো না? ক্যাঙ্গারুর বেবিটা ক্যাঙ্গারুর পেটের মধ্যে বসে থাকে। বসে থাকে কারণ হচ্ছে ক্যাঙ্গারুর বেবির বসার জন্য সেখানে একটা ব্যাগ থাকে, ওর পেটের সাথে লাগানো আল্লাহর দেয়া একটা ব্যাগ থাকে, যে ব্যাগটার মধ্যে ওর বেবিটা বসে থাকে। সো যেসব মাদার অ্যানিমেলদের, যেসব অ্যানিমেলদের মা অ্যানিমেলদের পেটের মধ্যে এই ব্যাগটা লাগানো থাকে তাদের বেবিকে ক্যারি করার জন্য, তাদেরকে বলা হয় মার্সাপিয়ালস। শুধুমাত্র যেসব অ্যানিমেলদের পেটের উপরে পকেট বা ব্যাগ থাকবে বাচ্চাকে ক্যারি করার জন্য তাদেরকে বলা হয় মার্সাপিয়ালস। এই ব্যাগ কিন্তু বাজার থেকে কেনা ব্যাগ না, এই ব্যাগ হচ্ছে ওর গায়ের সাথে লাগানো থাকে, পেটের উপরে গায়ের সাথে লাগানো থাকে, যেটার মধ্যে ওর বেবিটা বসে থাকতে পারে। Female marsupials have a pouch to carry their babies. Pouch মানে হচ্ছে ব্যাগ, যে ব্যাগের কথা বলছিলাম, পাউচ মানে ব্যাগ বা পকেট যেটা তাদের পেটের উপরে গায়ের সাথে লাগানো থাকে। আদার মার্সাপিয়ালস আর, মার্সাপিয়ালস যেটা বললাম, মার্সাপিয়াল মানে হচ্ছে এমন অ্যানিমেল যাদের মায়েদের পেটের মধ্যে একটা ব্যাগ লাগানো থাকে তাদের বেবিকে ক্যারি করার জন্য, বেবিকে সেটার মধ্যে বসানোর জন্য। ক্যাঙ্গারু আমরা সবাই চিনি, আমরা সবাই ক্যাঙ্গারুর ছবি দেখেছি। আর অ্যানিমেল হচ্ছে ওয়ামব্যাট এবং আরেকটা হচ্ছে অপোজাম। অপোজাম দেখতে ইঁদুরের মতো, ওয়ামব্যাট দেখতে হচ্ছে ছোট ছোট ভালুকের মতো। এই সবগুলো অ্যানিমেলের ছবি আমি একটু পরেই তোমাদেরকে দেখাবো, আমি জাস্ট স্টোরিটা তোমাদের বুঝিয়ে দিয়ে তারপরে আমি প্রত্যেকটা অ্যানিমেলের ছবি। আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই, পরে দেখবো বাবা, এখন তো আমি পড়াচ্ছি, এখন কেউ কথা বলো না প্লিজ, সবাই খুব খেয়াল করে শোনো। হ্যাঁ, মাঝখানে কথা বললে কিন্তু পড়ার সবার অ্যাটেনশন নষ্ট হয়ে যাবে। নাও উই আর ইন সেকেন্ড প্যারা, আই পুট দ্য টিক মার্ক হিয়ার। Koalas have soft gray fur. Gray মানে হচ্ছে ধূসর রং বা ছাই রঙের কাছাকাছি। আমরা সবাই ছাই রং দেখেছি না আকাশের, যে রংটা এটা হচ্ছে ছাই রঙের কাছাকাছি, গ্রে কালার। গ্রে ফার উইথ হোয়াইট প্যাচেস, প্যাচেস মানে হচ্ছে দাগ, তার মানে কোয়ালার গায়ের রংটা কি তখন থাকে অ্যাশ কালারের কাছাকাছি, গ্রে কালার, ধূসর রং থাকে এবং সেটার মধ্যে সাদা রঙের ছোপ ছোপ থাকে। আমরা অনেক বিড়াল দেখেছি তাদের গায়ে ব্রাউনের মধ্যে সাদা সাদা ছোপ ছোপ থাকে, কালোর মধ্যে সাদা সাদা দাগ থাকে, এই দাগগুলোকে বলা হয় প্যাচেস। অন দেয়ার বডিস, তাহলে বডির গায়ের রং কিরকম, ধূসর রঙের উপর সাদা সাদা ছোপ ছোপ, অ্যান্ড অ্যারাউন্ড দেয়ার ইয়ার্স, এবং ওনাদের কান, ওদের কানের পাশেও এই সাদা সাদা দাগগুলো দেখা যায়। দে হ্যাভ ভেরি স্ট্রং লেগস, ওদের পা হচ্ছে অনেক বেশি শক্তিশালী, অ্যান্ড আর্মস অ্যান্ড শার্প ক্লস। ক্ল মানে হচ্ছে এই যে হাতের যেই থাবাটা থাকে সেটাকে বলে ক্লস। তোমরা এখানে যেই ছবি দেখতে পাচ্ছ পাশে, ঠিক স্টোরির পাশে আমি দুইটা ছবি দিয়েছি। উপরের ছবিটা হচ্ছে কোয়ালা, যেটা গাছের উপর বসে আছে এটাকে বলা হয় কোয়ালা, যেটাকে আমি এখন গোল দাগ দিলাম এটা হচ্ছে কোয়ালা। এবং ঠিক নিচে এই লেডির কোলে যেই অ্যানিমেলটা বসে আছে এটাকে বলা হয় ওয়ামব্যাট। ওয়ামব্যাট, ওয়ামব্যাটের হাত দেখো, আমরা ওর এখন যে হাতটা দেখতে পাচ্ছি এই এটাকে বলা হয় ক্লস, যেটা দিয়ে ও কোনো কিছু ধরে, মানে থাবা, ক্লস এর বাংলা হচ্ছে থাবা, এটাকে বলা হয় ক্লস। এবং ওর নখ গুলা দেখো, আমি রেড কালার দিয়ে মার্ক করে দিচ্ছি, ওর নেইলস গুলা কিন্তু অনেক বড় বড়, বিশাল বড় বড় নখ হাতে, দেখতে পাচ্ছ সবাই? এই নখ দিয়ে ও গাছের সঙ্গে ঝুলে থাকে, তার মানে ওর হাতের থাবাটা যদি ধারালো না হয় ও কিন্তু গাছের গুড়ির মধ্যে ওর হাতটা ঢুকাতে পারবে না। ওর যে নখ গুলা থাকে এগুলা সে গাছের গুড়ির মধ্যে ঢুকিয়ে ঝুলে থাকে। এবং ওর পা গুলা যদি স্ট্রং না হয়, এই দেখো এখানে বলা আছে স্ট্রং লেগস, তার মানে ওর পা যদি খুব শক্তিশালী না হয় ও কিন্তু গাছে ঝুলে থাকতে পারবে না, ও গাছে পা দেওয়ার একটু পরেই ও ঠাস করে পড়ে যাবে। ওর পাটা এই কারণেই শক্ত হয় যাতে ও খুব সহজেই গাছের মধ্যে ঝুলে থাকতে পারে। এবং ক্লস শার্প হয়, মানে নখ গুলা ধারালো হয় যাতে ও গাছের মধ্যে গেঁথে থাকতে পারে। Now we are in third para. নিচে আমরা third parate যাচ্ছি। Koalas spend up to 20 hours a day sleeping or resting in the trees. ওরা দিনের মধ্যে 20 ঘন্টা ঘুমায়। কত ঘন্টা ঘুমায়? 20 ঘন্টা ঘুমায়। একটা দিনে কিন্তু কয় ঘন্টা থাকে? 24 ঘন্টা, 24 hours. এই 24 hours আমরা কতক্ষণ ঘুমাই? আমরা ঘুমাই কিন্তু 7 to 8 hours. খুব বেশি হলে আমরা 8 ঘন্টা ঘুমাই। কিন্তু কোয়ালা দিনের মধ্যে 20 ঘন্টাই ঘুমায়, তার মানে কয় ঘন্টা বাকি থাকে? 24 মাইনাস 20,
4 আওয়ার্স বাকি থাকে 4 আওয়ার্স দেখো আরিশা সাথে দিয়ে দেখাচ্ছে তার মানে ওরা জেগে থাকে হচ্ছে 4 আওয়ার্স এই 4 ঘন্টা যদি কোনো অ্যানিমেল জেগে থাকে বাকি সময় সে কি করবে এই 4 ঘন্টার মধ্যে সে খাবে নালে ঘুরে বেড়াবে তার মানে 20 ঘন্টায় সে গাছে ঝুলে থাকে অথবা গাছের মধ্যে ঘুমিয়ে থাকে দ্য অনলি ফুড দে ইট ইজ দ্য লিভস এন্ড দ্য বার্ক লিভস মানে হচ্ছে পাতা আর বার্ক মানে হচ্ছে গাছের ছাল অফ ইউক্যালিপটাস ট্রি ইউক্যালিপটাস ট্রির ছবিও তোমাদেরকে আমি একটু পরে দেখাবো ইউক্যালিপটাস ট্রি হচ্ছে অনেক লম্বা একটা গাছ যার গায়ের যে যেটাকে আমরা বার্ক বলি মানে প্লিজ আমি এটার কথা শুনেছি ইউক্যালিপটাস ট্রি একটু কোয়াইট থাকো প্লিজ লিসেন টু দা ক্লাস হ্যাঁ আমি একটু পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে এই গাছের যে বার্ক থাকে বা গাছের গুড়িটা থাকে গাছের গুড়িটা সাদা রঙের হয় ঘিয়ে ঘিয়ে সাদা রঙের হয় ওর গাছের গুড়িটা এবং পাতাগুলো হয় চাঁদের মতো বাঁকা বাঁকা চাঁদের মতো একটু বাঁকা বাঁকা ওর পাতা হয় ইউক্যালিপটাস ট্রিজ আর পয়জনাস টু মোস্ট অফ দ্য অ্যানিমেলস পয়জনাস মানে হচ্ছে বিষাক্ত এই ইউক্যালিপটাস ট্রি হচ্ছে বেশিরভাগ অ্যানিমেলের জন্যই বেশ বিষাক্ত যারা খায় তারা তারা সাধারণত এটা খায় না কারণ এর মধ্যে বিষ থাকে কিন্তু বাট কোয়ালাস হ্যাভ স্পেশাল ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া হচ্ছে আমাদের পেটের মধ্যে থাকে ব্যাকটেরিয়াকে অনেক অণুজীব বলে বা জীবাণুও বলে অনেকে এই ব্যাকটেরিয়া আমাদের পেটে কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমাদের শরীরের উপকার করে উপকারী ব্যাকটেরিয়া আবার কিছু ব্যাকটেরিয়া যদি পেটে ঢুকে তখন মানুষের বিভিন্ন ধরনের অসুখ হয় যেমন ধরো ডায়রিয়া কিছু ব্যাকটেরিয়া পেটের মধ্যে ঢুকলে ডায়রিয়া হয় তারপর হচ্ছে টাইফয়েড হয় এই রকম বিভিন্ন ধরনের অসুখ হয় তার মানে আমাদের পেটের মধ্যে উপকারী অপকারী দুই ধরনের ব্যাকটেরিয়াই থাকে কোয়ালার পেটের মধ্যে এমন একটা ব্যাকটেরিয়া থাকে যেই ব্যাকটেরিয়া এই বিষাক্ত পাতা খেলে সেই বিষটাকে ভেঙে ফেলে এই বিষটা ওর শরীরের কোনো ক্ষতি করে না তার মানে ওই ইউক্যালিপটাস গাছের পাতা যখন খায় তখন সেটাতে ওর শরীরের কোনো ক্ষতি হয় না বরং ওর শরীরের উপকার হয় ব্রেকডাউন মানে ভেঙে ফেলা ব্রেকডাউন দ্য পয়জন ওর পেটের বিষগুলাকে ভেঙে ফেলে সো ইট ডাজন্ট হার্ট দেম আমি এই লাইনটা আবার বলছি এখন এই যে লাইনটা বললাম এই লাইনটা কিন্তু অনেক লম্বা আমি তোমাদের লাইনটা আবার বুঝিয়ে দিচ্ছি হ্যাঁ এই যে এখান থেকে শুরু হয়ে ইউক্যালিপটাস ট্রিজ আর পয়জনাস ইউক্যালিপটাস গাছের পাতা হচ্ছে বিষাক্ত টু মোস্ট অফ দ্য অ্যানিমেলস বেশিরভাগ প্রাণীর কাছে বাট কোয়ালাস হ্যাভ সাম স্পেশাল ব্যাকটেরিয়া ইন দেয়ার স্টমাক কোয়ালার পেটের মধ্যে কিছু ব্যাকটেরিয়া থাকে দ্যাট ব্রেক ডাউন্স দ্য পয়জন সো ইট ডাজেন্ট হার্ট দেম সেই ব্যাকটেরিয়াগুলা ওর পেটের মধ্যে যে বিষটা থাকে সেই বিষগুলাকে ভেঙে ফেলে যাতে করে এই গাছের পাতা তাদের কোনো ক্ষতি না করে সেন্টেন্সটা অনেক লম্বা এই জন্য আমি আন্ডারলাইন করে দিয়েছি এবং তোমাদেরকে আমি আবার অর্থটা বুঝিয়ে দিলাম কোয়ালাস গেট মোস্ট অফ দ্য ওয়াটার দে নিড ফ্রম দ্য লিভস ওর শরীরে বেশিরভাগ যে পানির দরকার হয় এটা সে এই গাছের পাতা থেকে পায় সো দে ডোন্ট ইউজুয়ালি নিড টু ড্রিঙ্ক এনি তার এই জন্য তার শরীর আসলে কোনো পানি খাওয়ার দরকার হয় না এখন তোমাদেরকে আমি ইউক্যালিপটাস গাছ সম্পর্কে বলছি কেন কোয়ালার এক্সট্রা পানি খাওয়ার দরকার হয় না ইউক্যালিপটাস গাছ যেখানে লাগা হয় সে প্রচুর পানি টানে কোনো জায়গায় বা কোনো বাগানে সাধারণত ইউক্যালিপটাস গাছকে লাগানো হয় না কেন লাগানো হয় না কারণ একটা গাছ 20টা গাছের সমান পানি খেয়ে ফেলে এই জন্য কোনো গার্ডেনে যখন ইউক্যালিপটাস গাছ থাকে তখন সেটাকে কেটে ফেলা হয় একমাত্র বনে জঙ্গলে ইউক্যালিপটাস গাছ হয় আর কেউ যদি শখ করে যেহেতু দেখতে সুন্দর গাছটা অনেক লম্বা হয় ওর গাছের ছাল অন্যান্য গাছের ছাল যেরকম বাদামি রঙের বা কালো রঙের হয় ওর গাছের ছালটা হচ্ছে সাদা রঙের এই জন্য দেখতে খুব সুন্দর লাগে ওর পাতাগুলাও সুন্দর হয় খুব এই জন্য ফ্যান্সি গাছ হিসাবে ডেকোরেটিভ গাছ হিসাবে অনেকে সাজানোর জন্য একটা দুইটা ইউক্যালিপটাস গাছ রাখে কিন্তু নর্মালি বাগানে কেউ রাখে না কারণ একটা গাছ 20টা গাছের সমান পানি খেয়ে ফেলে এই গাছ যখন বাগানে থাকে তখন আশেপাশের কোনো গাছ পানি পায় না সব পানি ও একা খেয়ে ফেলে এর জন্য মানুষ এই গাছটাকে কেটে ফেলে সো এই গাছের পাতাটা যখন কোয়ালা খায় তখন যেটা হয় ওর শরীরে প্রচুর পরিমাণে পানি পায় তখন ওরা আলাদা করে পানি খাওয়ার দরকার হয় না পানি খাওয়ার দরকার হলে তো আলাদা করে সে গাছ থেকে নামতো মাটিতে যেয়ে পানি খেত কিন্তু তার মাটিতে যেয়ে পানি খাওয়ারও দরকার হয় না আলাদা করে কারণ সে গাছেই তো পানি পেয়ে যাচ্ছে তাই সে আর গাছ থেকে নামে না নাও আই এম গোয়িং টু নেক্সট প্যারা আমি এখন লাস্ট প্যারাতে যাচ্ছি এভরিওয়ান ফলো মাই টিক মার্ক অ্যান্ড ফলো দ্য লেসন নাও আই এম ইন দিস প্যারা A baby koala is called a joy. Joy হচ্ছে একটা ছোট কোয়ালার যে বেবি হয় তাকে বলা হয় জয় ক্যাঙ্গারুর বেবিকেও কিন্তু জয় বলা হয় তার মানে আজকে আমরা জানলাম কোয়ালার বেবি এবং ক্যাঙ্গারুর বেবি দুইটাকেই জয় বলা হয়
When it is born, a joy is the size of a jelly bean. Jelly bean মানে হচ্ছে এক ধরনের ছোট ছোট চকলেট। আমরা অ্যালপেন লেভেল চকলেট খেয়েছি না? খেয়েছো অ্যালপেন লেভেল চকলেট সবাই? Yes, miss. লেভেল এর একটা জেলি পাওয়া যায়, পিঙ্ক কালারের দেখবে। একটা পিঙ্ক কালারের অ্যালপেন লেভেলের জেলি চকলেট পাওয়া যায়, খুব মজা খেতে। আমার কিন্তু বেশ মজা লাগে, আমি মাঝে মাঝে গালের মধ্যে দিয়ে চাপাতে থাকি। নরম রাবারের মতো থাকে, খুব মজা। সেই এই যে জেলি যে চকলেট, সেই জেলির চকলেটকে বলা হয় জেলি বিন। একটা বেবি কোয়ালা যখন হয়, কোয়ালার বেবি যখন হয়, তখন ওর সাইজটা ছোট একটা জেলি বিন চকলেটের মতো হয়। মানে এটাকে কোনো অ্যানিমেল একদম হাত দিয়ে টিপ দিয়ে মেরে ফেলতে পারবে, এত ছোট হয়। অ্যান্ড অ্যাডাল্ট কোয়ালা ওয়েজ বিটুইন 15 to 30 pounds, 15 থেকে 30 pounds। 30 pounds মানে হচ্ছে 15 kg, পাউন্ড হচ্ছে কেজি ডাবল হিসাব করা হয়। 15 pounds মানে হচ্ছে 7.5 kg, তার মানে একটা বড় কোয়ালার ওজন সর্বোচ্চ 15 kg বা 30 pounds হতে পারে। অ্যান্ড লিভস অ্যারাউন্ড 12 to 15 years, এবং সে বাঁচে 12 থেকে 15 বছর বয়স পর্যন্ত। বোঝা গেল সবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত? Now I would like to ask you something. Yes, miss. Miss, 12 থেকে 15 বছর পর্যন্ত কেন বাঁচে? এত কম কেন? ওর আয়ু অ্যানিমেলরা সাধারণত খুব বেশি বছর তো বাঁচে না, কোনো অ্যানিমেলই খুব বেশি বছর বাঁচে না। মানুষ যেমন ধরো 60 years 70 years বাঁচে, কিন্তু অন্যান্য অ্যানিমেল কিন্তু এত বছর বাঁচে না। অ্যানিমেলদের লংজিভিটি এমনিতেই কম, এই জন্যই সে কম সময় বাঁচে। নাও আই উড আস্ক ইউ সামথিং, আই উড লাইক টু টেল ইউ। তোরা অনেক কাঁচা কাঁচা জিনিস খায় না? হ্যাঁ, তোমরা সবাই এখন উপর থেকে নিচে পর্যন্ত স্টোরিটা রিড আউট করো। এখানে অনেক নতুন নতুন ওয়ার্ড আছে যেগুলো আমরা দরকার হলে আবার এক্সপ্লেইন করব, এবং আমি ক্লাসে আমাকে আবার এক্সপ্লেইন করতে হবে। বিফোর দ্যাট আমি তোমাদেরকে সবাইকে বলবো যে তোমরা উপর থেকে নিচে পর্যন্ত স্টোরিটা পড়ো, এবং যেই শব্দগুলো তোমরা না বুঝবে সেগুলো আমাকে জিজ্ঞেস করো। কাইন্ডলি এভরি ওয়ান রিড ফ্রম দ্য বিগিনিং। আমি যেন সবাইকে দেখি সবাই রিড আউট করছে, কেউ বসে থাকবে না, ঠিক আছে? লুক এট দ্য স্ক্রিন এন্ড এভরিওয়ান রিড আউট। মিস, কোয়ালডের পরে এটা কি লেখা? কোন প্যারা? প্যারা নাম্বার বলো, এখানে চারটা প্যারা। 1 1 হ্যাঁ, কিসের পরে? কোয়ালড মার্সাপিয়ালস, মার্সাপিয়ালস, এম এ আর মা এস ইউ সা পি আই এ এল এস, মার্সাপিয়ালস। মার্সাপিয়ালস, মার্সাপিয়ালস মানে হচ্ছে যেসব ম্যামেল অ্যানিমেলদের পেটের মধ্যে বেবিকে ক্যারি করার জন্য ব্যাগ থাকে তাদেরকে বলা হয় মার্সাপিয়ালস। মার্সাপিয়ালের মধ্যে ওর বেবিটা বসে থাকে। এই ব্যাগ কিন্তু আমি আগেই বলেছি বাজার থেকে কেনা ব্যাগ না, ওর পেটের সাথে লাগানো একটা ব্যাগ থাকে যেটাকে বলা হয় মার্সাপিয়ালস। এভরিওয়ান রিড আউট, সাউন্ড পাচ্ছি না কারণ আনমিউট করে দিয়ে পড়ো সবাই। Kangaroos, babies are around wombat, কার কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জিজ্ঞেস করো। কোনো ওয়ার্ড বুঝতে অসুবিধা আছে? অনেক কিন্তু নতুন ওয়ার্ডস আছে। প্লিজ আস্ক মি কোনটা। নো মিস, ম্যাম 3 নাম্বার প্যারার হচ্ছে দ্য অনলি ফুড দে ইট ইজ দ্য লিভস এন্ড দ্য বার্ক, দা এটার তার দার পরে এটা উচ্চারণ করতে পাচ্ছি না। আচ্ছা এই যে এক্ষুনি দেখছি বাবা, বার্ক অফ ইউক্যালিপটাস ট্রি, হ্যাঁ ই ইউ ইউ
calyp calyp tivistas আমি উপরে লিখে দিচ্ছি আলাদা করে এটা তিনটা এটা আমরা তিনটা সিলেবলে প্রোনাউন্স করব সিলেবল মানে হচ্ছে আমরা শব্দগুলোকে আলাদা আলাদা করে বলি সেটাকে বলা হয় সিলেবল আমরা এখানে তিনটা সিলেবল এই ওয়ার্ডটাকে উচ্চারণ করব ইউ ক্যাস আই এম বোর্ন ইউ ওকে মিস থ্যাংক ইউ মিস এল ওয়াই পি ক্যালিপ টি ইউ এস টাস উপরে দেখো সবাই আমি লিখছি ও মাই গড ইট গন দা হাইলাইটার Okay. E to U C A L Y P Calyp T U S Tus. E U U C A L Y P Calyp T U S Tus. 30 pounds and leaves around 250 meters. Yes. E U U C A L Y P. इस आज के स्पीड रीडिंग नहीं. No, we don't have speed reading today. Everyone, look at the screen. हम लाइट तीन ता सिलेबले ब्राउन्स करवो. एक ता होचे E U U C A L Y P. Calyp. Yes, miss. Eucalyptus. Eucalyptus. E U U C A L Y P. Eucalyptus. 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 Yes, follow. Anyone has any question? Which para, Baba? Para number, bolo. Pratham para. Kunta. Kuno. Members. Mammals. Mammals. হ্যাঁ ম্যামেল ম্যামেল মানে ম্যামেলের বাংলা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী স্তন্যপায়ী প্রাণী হচ্ছে যাদের শরীরে লোম থাকে যেসব অ্যানিমেলের শরীরে লোম থাকে যেমন ধরো আমরা যদি কাউয়ের কথা বলি কাউয়ের শরীরে ফার বা লোম আছে বিড়ালের শরীরে ফার বা লোম আছে মানুষের শরীরেও কিন্তু ফার ফার না মানুষের কি হেয়ার বলা হয় আমাদের মিস আমি আপনাকে ম্যামেলের এক্সাম্পল দেখাইতে পারবো হ্যাঁ বাবা আমি বলছি খেয়াল করে শোনো যেসব অ্যানিমেলের শরীরে লোম আছে এবং তারা ঠিক তাদের মতোই বেবির একবারে বেবির জন্ম দেয় যেমন ধরো ম্যামেল মানে মানুষরা কিন্তু ডিম পারে না মানুষের সরাসরি বেবি হয় তারপরে হচ্ছে মানুষের বেবি এবং অন্যান্য অ্যানিমেল যেমন ধরো কাউ ক্যাট ডগ ওরা কিন্তু ওদের বেবিকে মিল্ক খাওয়ায় ওদের বেবিরা মিল্ক খায় ওরা কিন্তু অন্য কিছু খায় না জন্মের পরে সো যেসব অ্যানিমেলদের শরীরে এরকম বডিতে এরকম লোম থাকে এবং যেসব অ্যানিমেলদের বেবিরা মাদারের মিল্ক খায় তাদেরকে বলা হয় ম্যামেল আবার কিছু অ্যানিমেল দেখবা ডিম পারে তারা কিন্তু ম্যামেল না আবার যে ফিশ পানিতে থাকে ওরা কিন্তু ম্যামেল না ওরা অন্য গ্রুপের অ্যানিমেল ম্যামেল হচ্ছে যারাই যাদের শরীরে লোম থাকবে এবং ওরা একবারে ওদের বেবি দিবে ওরা কোনো ডিম পারবে না তাদেরকে বলা হয় ম্যামেল এবং এই ম্যামেলদের মধ্যে যাদের শরীরে ব্যাগ থাকে তার বেবিকে ক্যারি করার জন্য তাদেরকে বলা হয় মার্সাপিয়ালস মার্সাপিয়ালস এই মার্সাপিয়ালসদের মধ্যে একটা হচ্ছে কোয়ালা ওরা যেই গাছের পাতা খায় সেটাকে বলা হয় ইউক্যালিপটাস এটাকে যদি আমরা তাড়াতাড়ি বলি তাহলে এটা হবে ইউক্যালিপটাস ঠিক আছে ইউক্যালিপটাস ট্রি হ্যাঁ ইউক্যালিপটাস ট্রি রাইট এখন আমি বোর্ডটাকে ক্লিন করে দিচ্ছি নাও আই উইল শো ইউ সামথিং আমি এখন তোমাদেরকে কিছু ছবি 4 নাম্বার প্যারা ওটা কি লেখা কোনটা বাবা মিটার বেবি কলস আ জয় এটার মানে কি জয় হচ্ছে বেবি যে ছোট ছোট যে কোয়ালার বেবি থাকে এক একটা অ্যানিমেলকে এক এক নামে ডাকা হয় কোয়ালার যে ছোট বাচ্চা থাকে যেটা একদম ছোট যেটা একটা চকলেটের সমান সাইজ মানে অ্যালপেনলিবিন ক্যান্ডির সমান যার সাইজ তাকে বলা হয় জয় কোয়ালার বেবি ক্যাঙ্গারোর বেবি দুইটাকেই বলা হয় জয় নাও আই উড লাইক টু শো ইউ সামথিং এভরিওয়ান জাস্ট গিভ ইউ 1 মিনিট তাহলে আমরা কি জানতে পেলাম স্টোরি থেকে কোয়ালা হচ্ছে এমন একটা অ্যানিমেল মিস এই যে একটা কাউ হ্যাঁ যারা হচ্ছে দিনের মধ্যে 20 ঘন্টায় শুয়ে থাকে তাদেরকে বলা হয় ঘুমায় ওরা দিনের মধ্যে 20 ঘন্টা ঘুমায় ওয়া ইউক্যালিপটাস গাছের পাতা খায় এবং ওদেরকে অ্যাভেলেবল কোথায় পাওয়া যায় অস্ট্রেলিয়া হচ্ছে কোয়ালার জন্য খুব বেশি পপুলার ওকে নাও আই উইল শো ইউ সামথিং দ্য পিকচার্স অফ দ্য অ্যানিমেলস All of you now look at the screen. I
আমরা প্রথমেই দেখব কোয়ালার ছবি। এই যে এভরিওয়ান ক্যান সি দা পিকচার ফ্রম হিয়ার? নো মিস, ইয়েস মিস। এই যে আমরা এটা সব হচ্ছে কোয়ালা। ওরা সারাক্ষণ, আমি যেরকম বলেছি, দিনের মধ্যে ওরা 20 ঘন্টা গাছে চড়ে থাকে, 20 ঘন্টা ঘুমায়, বাকি 4 ঘন্টা ওরা জেগে থাকে। এই দেখো সব গাছে, এই যে গাছে গাছে বসে পাতা খাচ্ছে। এভরিওয়ান ইজ অন দা ট্রি। মিস, এটা কি বেবি ক্যারি করছে পিছনে? হ্যাঁ, পিছনে। মিস, একটা কোয়ালা শার্ট পরে আছে, হয়তো ওর মাস্টার ওকে শার্ট দিয়েছে। ওকে, নাও উই উইল সি দা কোয়ালা, দ্যাট মিন্স কোয়ালা জয়, যেটাকে আমরা জয় বলি। এখন আমরা এখন দেখব হচ্ছে জয়ের ছবি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, দিস, ওকে, দিস ওয়ান, লুক এট দিস ওয়ান। এই যে নিউবর্ন কোয়ালা, এই গ্রিন পিকচারটা দেখো সবাই। এভরিওয়ান ক্যান সি দা গ্রিন পিকচার নাও? ইয়েস মিস, উই ক্যান সি। মিস, আমি দেখছি না। ইয়েস মিস, জয়, এটাকে বলা হয় জয়। দেখো কত ছোট, এটা কিন্তু একটা চকলেটের সমান সাইজ। আমরা যে বললাম জেলিবিন, জেলিবিন হচ্ছে এক চকলেট, জেলি চকলেট যেটা, সেটাকে জেলিবিন বলা হয়। ওর সাইজ হচ্ছে জেলিবিনের মতো, হাত দিয়ে এতটুকু, ঠিক এতটুকু। ও তো, ও খুব রিস্কের মধ্যে থাকে, কারণ ও হওয়ার পরে ও যদি বাইরে থাকে, ওকে যে কোনো অ্যানিমেল ধরে খেয়ে ফেলবে বা হাত দিয়ে টিপ দিয়ে মেরে ফেলবে। এই জন্য ও যখন বর্ন হয়, মানে ওর যখন জন্ম হয়, তখন ও মায়ের পেটের উপরে যে ব্যাগটা থাকে সেই ব্যাগের মধ্যে বসে থাকে। নাও উই উইল সি দা অ্যানাদার পিকচার্স। সবার কোয়ালার ছবি সবার দেখা হয়েছে? নাও এতক্ষণ আমরা কোয়ালার ছবি দেখেছি, জয়ের ছবি দেখাচ্ছি, হ্যাঁ, এখন আমরা দেখব হচ্ছে ওয়ামব্যাটের ছবি। ওয়ামব্যাট দেখতে কিন্তু কোয়ালার মতোই, কিন্তু এটা কিন্তু এক ধরনের ব্যাট, ব্যাট বলা হচ্ছে, তার মানে ব্যাটের সঙ্গে ওর হয়তো কোনো মিল আছে। গাছে ঝুলে থাকে ওয়ামব্যাট। এই যে দেখো, এগুলা দেখতে কিসের মতো বলো তো? ব্যাটের মতো, ভাল্লুকের মতো লাগে, এগুলো দেখতে হাতির মতো লাগে তো আমার কাছে, ছোট ছোট হাতির মতো, না গোল গাল। প্লিজ, আমাকে বিয়ারের মতো লাগে। হ্যাঁ, বিয়ারের মতো, একটা বিয়ারের মতো লাগে। কোয়ালা ইজ এ কাইন্ড অফ বিয়ারের মতো, আমার কাছে বিয়ারের মতো লাগছে, মোটা মোটা, আর হ্যামস্টারের মতো। কোয়ালা ইজ কাইন্ড অফ বিয়ার, কোয়ালা হচ্ছে এক ধরনের বিয়ার, ওয়ামব্যাট হচ্ছে ছোট ছোট কোয়ালা। ছোট ছোট ওয়ামব্যাট গুলো হলে হ্যামস্টারের মতো লাগছে। মিস, হ্যামস্টার, হ্যামস্টার ছোট হলে কিন্তু হ্যামস্টারই হয়ে যাবে, একদম পিচ্চি হলে ওটাকে হ্যামস্টারই বলা হবে। হ্যামস্টার গুলো একদম ছোট না, হাতের মধ্যে নেওয়া যায়, এত পিচ্চি পিচ্চি হয় হ্যামস্টার। লুক এট দিস ওয়ান, দিস ইজ, এটা হচ্ছে পেট ওয়ামব্যাট, এগুলো হচ্ছে পেট। ওয়াও, এই যে দেখো কত বড়, মানুষের থেকেও বড়। দিস আর দেয়ার পেট। এই যে দেখো, এই ছবিটা আমাদের ইয়েতে আছে, লেসনের পাশেই দেওয়া আছে। দিস ইজ অ্যানাদার ওয়ামব্যাট, অনেক কিউট না দেখতে? মাথাগুলা কিন্তু বেশি বড় বডির থেকে, দেখো মাথাটা অনেক, হাতের নেইলগুলা দেখো কত বড় বড়। ওই যে আমাদের স্টোরিতে বলা আছে না, দে হ্যাভ শার্প ক্লস, এই যে এই নেইলের কথা বলা হচ্ছে। ওদের এক একটা হাতকে যেটা দিয়ে ওরা ঝুলে থাকে সেগুলাকে বলা হয় ক্লস। দে হ্যাভ শার্প ক্লস মানে হচ্ছে এই যে এই ক্লস গুলা, এই নেইলগুলা, এটা দিয়ে ওরা গাছে ঝুলে থাকে। ওকে, নাও উই উইল সি অ্যানাদার ওয়ান। এরপর আমরা অন্য অ্যানিমেল দেখব, এরপরে আমরা যে অ্যানিমেল দেখব সেটার নাম হচ্ছে অপোজাম। আমাদের স্টোরি কিতে কিন্তু অপোজামের কথা বলা আছে, হ্যাঁ, সবগুলাই হচ্ছে কি গ্রুপের অ্যানিমেল? মার্সাপিয়ালস, অপোজাম। আমাদের ওখানে কোয়ালা বলা আছে, ওয়ামব্যাট আছে, অপোজাম আছে, ক্যাঙ্গারু আছে। ক্যাঙ্গারু আমরা সবাই চিনি, ক্যাঙ্গারু ছবি আমি দেখালাম না, এটা হচ্ছে অপোজাম। অপোজাম হচ্ছে দেখতে, মুখটা দেখো, ওর মুখটা দেখতে ইঁদুরের মতো, তাই না? উলফের মতো, ওর দাঁত গুলা উলফের মতো, অনেক শার্প। এই যে দেখো, অনেক শার্প, কিন্তু টিথ গুলা এগুলা, এটা অনেক লম্বা এবং এগুলো অনেক বেশি শার্প থাকে। লুক এট দেয়ার ছোট্ট মিস, এগুলি যদি আমাদের হাতে কামড় মারে তাহলে কি? এই অপোজামটা দেখো, ওর বেবি গুলা, অনেক
Okay, here is the another one. দেখো হাতের মতো অনেক ছোট। Now I will show you adult opossum. বড় opossum দেখাবো এখন হ্যাঁ। This is another baby. পুরো ইঁদুরের মতো দেখতে। Now I will show you the adult opossum. বড় opossum এর ছবি। দেখো কত বড়। Ma'am এটা দেখতে পুরো বেটার মতন। মিস এই এই যে দেখো আঙ্গুলের কাছে ফলা আছে পকেটে লাগা আছে পকেটে দিস ইজ অ্যাডাল্ট অপোসাম এগুলো হচ্ছে বড় অপোসাম অনেক বড় হয় যখন বড় হয় মানুষের থেকেও বড় বড় প্রায় মানুষের মতো দেখো মাথার সাইজটা কিন্তু বিশাল বড় ওকে মাথার সাইজটা মিস মানুষের চেয়ে মানুষের মতো থেকে মিসকে মাথা মোটা বলো নাও আই উইল শো ইউ দা ইউক্যালিপটাস মিসকে মাথা মোটা বলো ইউক্যালিপটাস ট্রি আমরা এখন দেখব মিস এই অপোসাম হচ্ছে জানি লুক এট দিস ওয়ান হিয়ার উই গট দা ইউক্যালিপটাস ট্রি এই যে এখানে যে গাছগুলো আছে এই গাছগুলো হচ্ছে ইউক্যালিপটাস ট্রি দেখো কত লম্বা ক্যান ইউ সি হাউ টল দিস আর বিশাল লম্বা লম্বা গাছ এবং ওদের বার্ক দেখো সাদা গাছের গুড়িগুলো সাদা সাদা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে গাছের গুড়িগুলো ইয়েস মিস সাদা সাদা এবং ওদের লিফগুলো ইয়েস মিস বাঁকা বাঁকা হ্যাঁ অনেক লম্বা হয় সাদা সাদা গুড়ি হয় এবং ওরা প্রচুর পরিমাণে পানি খায় এত পানি খাওয়ার কারণে ওরা যেখানে হয় সেখানে গার্ডেনে প্রাইভেট গার্ডেনে যদি হয় তাহলে সেখানে ওদেরকে কেটে ফেলা হয় কিন্তু জঙ্গলে তো আর কেউ কাটে না জঙ্গলে তো ওরা নিজেদের মতো বেড়ে ওঠে কিন্তু কারো যদি বাগানে থাকে তারা কেটে ফেলে কারণ প্রচুর পানি ওরা বাগান থেকে খেয়ে ফেলে অন্য গাছ তখন আর বাড়তে পারে না দেখো গাছের গুড়িগুলো সব সাদা সাদা এগুলো হচ্ছে ইউক্যালিপটাস ট্রি পানির জন্য মিস পানির জন্য সাদা হয়ে যায় না আমি জানি না কেন সাদা হয় নিশ্চয়ই কোনো সাইন্টিফিক রিজন আছে কিন্তু ওরা প্রচুর পরিমাণে পানি মিস নিচে একটা রঙিন গাছ এটা কি এটা এমনি কালার দিয়েছে হ্যাঁ বলো না বিষাক্ত যেটা হয় সেটা হয় কিছু অ্যানিমেলদের জন্য বিষাক্ত হয় পাতা যদি বিষাক্ত হয় ফলও বিষাক্ত হওয়ার কথা বিভিন্ন অ্যানিমেলের জন্য ওকে নাও উই আর গোইং টু আওয়ার স্টোরি এগেইন এখন আমাদের আরেকটা পার্ট আছে এখানে কিছু সাইন্টিফিক পার্ট সাইন্টিফিক ফ্যাক্ট আছে আমরা সেগুলো এখন পড়ব অল অফ ইউ লুক এট দ্য স্লাইড এগেইন খেয়াল করো সবাই আ কোয়ালা জয় ইজ দ্য সাইজ অফ দ্য জেলিবিন কোয়ালার যে জয় থাকে মানে কোয়ালার যে নিউবর্ন বেবিটা থাকে ওর সাইজ হচ্ছে জেলিবিনের মতো জেলিবিন মানে হচ্ছে ছোট ছোট চকলেট একটু আগে আমি তোমাদের সবাইকে জয়ের ছবি দেখিয়েছি আমরা দেখেছি জয়গুলো কত ছোট হয় দেখতে ইট হ্যাজ নো হেয়ার নো ইয়ার্স অ্যান্ড ইজ ব্লাইন্ড যখন ওরা হয় ওর শরীরে কোনো লোম থাকে না ওর কোনো কান থাকে না এবং তারা অন্ধ থাকে মানে চোখগুলো বন্ধ থাকে চোখে দেখতে পায় না তখন এই জন্য ওরা মায়ের পেটের মধ্যে থাকে সেই কারণে ওরা সেই ব্যাগের মধ্যে থাকে জয় ক্রস ইনটু দেয়ার মাদার্স পাউ জয় ওদের মায়ের যে ব্যাগ থাকে সেই ব্যাগের মধ্যে হেঁটে হেঁটে চলে যায় মাদার্স পাউচ ইমিডিয়েটলি ইমিডিয়েটলি মানে হচ্ছে সাথে সাথে আফটার বার্থ মানে জন্মের পরে এই বেবিটা ও হেঁটে হেঁটে ওর মায়ের পেটের মধ্যে যে ব্যাগ থাকে সেই ব্যাগের মধ্যে চলে যায় and stay there for about 6 months ওখানে কতদিন থাকে ওখানে সে 6 মাস থাকে এই 6 মাসের মধ্যে ওর কান হয় ওর চোখ হয় ওর গায়ে বড় বড় ফার হয় এবং সে তখন হাঁটাচলা করতে পারে নিজে নিজে খেতে পারে 6 মাস হয়ে গেলে ও ওর মায়ের পেটের যে ব্যাগ থাকে সেখান থেকে বের হয়ে সে হাঁটাচলা শুরু করে তার আগ পর্যন্ত 6 মাস সেই আমরা কি করি ছোট ছোট যখন বেবি হই আমরা ওদেরকে ওয়াকারে বসায় রাখি না ছোটবেলায় ওয়াকারে বসায় রাখি বা ছোট গাড়ির মধ্যে বসায় রাখি যতদিন সে হাঁটাচলা করতে না পারে ঠিক জয়ও তাই ও যতদিন না হাঁটাচলা করতে পারে ও ওর মায়ের পেটের মধ্যে যে পাউচ থাকে সেটার মধ্যে ও বসে থাকে সেখান থেকে ও খাবার
Yes, আমরা যখন অসুস্থ হলে যখন শুয়ে থাকি ওরকম বসে থাকে পেটের মধ্যে বসে থাকে that's about how long it takes for them to see to grow and ears and hair তার মানে হচ্ছে 6 মাস লাগে ওর হেয়ার গ্রো করতে ওর কান হতে চোখ হতে 6 মাস লেগে যায় and walk or waddle waddle মানে হচ্ছে পানির মধ্যে দিয়ে হাঁটা Marsupials are now I am in this para. Marsupials are the group of mammals commonly thought as the pouched animals. Pouched mammals. মানে হচ্ছে marsupial হচ্ছে ওই mammal যাদের পেটের মধ্যে ব্যাগ থাকে। এটা আমি আগেই বলেছি তোমাদেরকে। Now we are going to our next slide. আমি পরের স্লাইডে চলে যাচ্ছি। All of you look at the story. এখানে আমাদের কিছু question answer আছে। Question answer গুলো আমি তোমাদেরকে explain করে দিচ্ছি। First question answer. Name three marsupials. Tinta marsupial animal er naam bolo. Amra kintu story tei dekhechi. Amader je marsupial animal der kotha bola hocche. Egulo amra story tei bolechi. All of you look at the story. So three marsupials are kangaroos, wombat, opossum. You can also tell here. Ekhane kintu aro bolte paro. Seta hocche tumra koala bolte paro. Jehetu tinta cheyeche. তিনটা মানে এই চ্যাপ্টার মধ্যে যে কোনো তিনটা হলেই হবে থ্রি মার্সাপিয়ালস আর ক্যাঙ্গারুস ওয়ামব্যাট এন্ড অপোসাম নাও উই আর গোইং টু কোশ্চেন নাম্বার 2 কোশ্চেন নাম্বার 2 তে বলা আছে হোয়াই ডু কোয়ালাস ডোন্ট নিড টু ড্রিঙ্ক ওয়াটার কোয়ালাদের কেন পানি খেতে হয় না নাও উই আর গোইং টু আওয়ার স্টোরি अगेन স্টোরিতে দেখো কোয়ালাদের কেন পানি খেতে হয় না আমরা বাংলায় কেউ বলো তো আমাকে কোয়ালাদের কেন পানি খেতে হয় না don't need to drink any tai taderke pani khete hoy na thik ache now we are going to next question that is our question number 3 going to the question slide question number 3 how big is a koala when it is born jokhon ekta koala hoy tokhon she koto boro thake bolo to koto boro thake koala jokhon hoy 50 to 20 the size of baby মানে কোয়ালা যখন হয় তখন ওর ওকে দেখতে একটা জেলিবিনের মতো দেখা যায় ওকে নাও নাম্বার 3 ডান We are going to question answer number 4. This is an interesting question. এটা স্টোরি থেকে বলার কিছু নেই এটা তুমি তোমার মত করে বলবে যার যার কোশ্চেনের আনসার শেষে তার মত করে বলবে. I'd like to ask some about the question. আমি দুই তিন জনকে জিজ্ঞেস করি ঠিক আছে? My next question is question number 4. Do you wish You could sleep for 20 hours a day. Why or why not? তুমি কি দিনের মধ্যে 20 ঘন্টা ঘুমাতে চাও? কেন চাও না? বলবে আমাকে ঠিক আছে? মিস আমি চাই না। মিস আমি চাই না। আমি চাই না। আমি চাই না। আমিও চাই না। আমিও চাই না। আমার ব্রেন চাই না। ওকে? আমি চাই एवरीवन তাসনিম ইউ টেল মি তাসনিম ইউ টেল মি ডু ইউ ওয়ান্ট টু স্লিপ 20 আওয়ার্স ইন আ ডে মিস যারা হ্যান্ড রেস্ট করবে বলে তারা আসলে 24 আওয়ার্স ঘুমাবে তাসনিম টেল মি ডু ইউ ওয়ান্ট টু স্লিপ 20 আওয়ার্স ইন আ ডে নো আই ডোন্ট ওয়ান্ট টু স্লিপ 20 আওয়ার্স হোয়াই ডোন্ট ইউ ওয়ান্ট বিকজ ইটস সো বোরিং She said it's boring to sleep for 20 hours. Okay, now I would like to ask Faraz. Faraz, tell me, do you want to sleep 20 hours in a day? No, because if I sleep 20 hours, my brain will damage. Okay, that is a good one. Faraz said brain will damage. Farbin, tell me, do you want to sleep 20 hours in a day? Farbin? Yes, we
No, miss. Why don't you want to sleep 20 hours? It's bored. It's boring. Okay, Adi and Zaman, do you want to sleep 20 hours in a day? Miss, no. Why don't you want to sleep? Miss, jodi shuye pori tahole amar porashonar khobor ki hobe? Ami to fail kore fail korte korte ekebar fail to shuye jabo. Raya boleche 20 ghonta ghumale or exam e fail korbe. Tokhon ki korbe? Amu lathi diye pitabe na? বাকিটা তো বললা না ফেল করলে কি হবে সেটা সে বলে নাই সে বলছে 20 ঘন্টা ঘুমালে সে ফেল করবে অ্যাকচুয়ালি ট্রু 20 ঘন্টা ঘুমালে তো যে কোনো মানুষ ফেল করবে নাও আই উড লাইক টু আস্ক বুশা বুশা টেল মি ডু ইউ ওয়ান্ট টু স্লিপ 20 আওয়ার্স ইন এ ডে নো মিস ওয়াই ডোন্ট ইট ইজ বোরিং বুশা কেন ঘুমাতে চাও boring bolche okay busha said it's boring now I am going to sajid rahman ananto sajid rahman tell me do you want to sleep 20 hours in a day no why don't you want tumi 20 ghonta keno ghumate chao na sajid amader ke is jodi o 20 ghonta ghumay tahole kibhabe apnar class er moddhe mr tank twister likhe ashbe ami sajid rahman ananto ke jiggesh korchi jake jiggesh korchi she bolo sajid bolo okay लाल चश्मा कलो ना Everyone look at here. Miss, Mr. Tom Twister chashma kalo. Ah, Mr. Tom Twister has black glass. Okay, amra ekhon amader lesson chole jacchi. All of you look at the screen. We got our well. Now I would like to ask you something that is our tongue twister of the day. Everyone look at the screen. Miss Tongue Twister na, Mr. Tongue Twister. Tongue Twister. Our today's tongue twister. slimy snake slimy মানে হচ্ছে তোমরা স্লাইম দিয়ে খেলেছ না গাইস বক্সের মধ্যে যে স্লাইম কিনতে পাওয়া যায় আমি খেলেছি হ্যাঁ একদম প্লেসলা থাকে স্লাইম কাছে বেশ মজা লাগে স্লাইম দেখে মিস দ্যাট ওরকম মিস নাকার পরে কি লিখছে বডিটা হচ্ছে এরকম পিচ্ছিল এইজন্য স্লাইমি স্নেক স্লাইমি স্নেক স্লাইমি মানে হচ্ছে যার বডি অনেক পিচ্ছলা আর স্লিদার্ড এই ওয়ার্ডটা হচ্ছে স্লিদার্ড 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 যখন আমরা বলবো একসাথে তখন এটা হয়ে যাবে স্লিদার্ড স্লিদার্ড মিস এভরিওয়ান সে উইথ মি বলো হু ইজ আস্কিং দি কোশ্চেন টেল মি মিস বলো বাবা আমরা রিডেলটা দেখতে পাচ্ছি রিডেলটা দেখতে পাচ্ছো তাহলে কিভাবে হবে তুমি আবার সবাইকে কেন বলে দিলা রিডেলটা দেখতে পাচ্ছো আবার সবাইকে বলে দিলে সে রিডেলটা দেখো ম্যাম আমিও দেখছি আর ওকে সবাই এখন টাং টুইস্টার দেখো রিডেল তো আমি একটু পরে দেখাবো টাং টুইস্টার না পারলে কিন্তু আজকে সবাইকে ঘোড়ার ডিম দিব একটা বড় বড় অনেক বড় ঘোড়ার ডিম দিব সো এভরিওয়ান লুক এট দি টাং টুইস্টার এন্ড ইউ আর প্র্যাকটিসিং আই এম স্মাইলিস স্নেক স্নেক আর স্লাইমি স্নেক সিদার Down the sandy Sahara. Sahara হচ্ছে ইন্ডিয়ার একটা খুব বড় ডেজার্ট এটা হচ্ছে ইন্ডিয়াতে আমরা জানি ইন্ডিয়াতে বিভিন্ন ধরনের ওয়েদার থাকে বিভিন্ন ধরনের ল্যান্ড আছে যেমন ধরো ইন্ডিয়ার কাশ্মীরে যদি তুমি চাও যাও কাশ্মীরে দেখবা যে প্রচুর ঠান্ডা পড়ে বরফ পড়ে আবার ইন্ডিয়ার সাহারাতে যদি তুমি যাও সাহারাতে হচ্ছে মরুভূমি কারণ প্রচুর বালু এবং সেখানে মানুষ উদাহারা করে কারণ তারা সেখানে পায়ে হাঁটতে পারে না এত গরম থাকে এখন আমি যেটাকে আন্ডারলাইন করে ফেলেছি অল অফ ইউ লুক এট দা স্ক্রিন আমরা এখানে তিনটা নতুন ওয়ার্ড পেয়েছি প্রথমটা হচ্ছে স্লাইমি স্লাইমি মানে হচ্ছে স্লাইমের মতো পিচ্ছিল স্লাইমি মানে হচ্ছে পিচ্ছিল তারপরের ওয়ার্ডটা আমরা পেয়েছি এরপরের ওয়ার্ডটা হচ্ছে স্লিদার্ড স্লিদার্ড মানে যে গড়িয়ে গড়িয়ে চলে গড়িয়ে গড়িয়ে হাঁটে তাকে বলা হয় স্লিদার্ড আর স্লাইমি মানে হচ্ছে পিচ্ছিল এরপরে আমরা যে নতুন ওয়ার্ডটা পেয়েছি সেটা হচ্ছে সাহারা সাহারা মানে হচ্ছে ইন্ডিয়ার একটা মরুভূমি এটাকে সাহারা বলা হয় আর স্যান্ডি মানে হচ্ছে বালু যেখানে প্রচুর বালু থাকে সেটাকে বলা হয় স্যান্ডি
তাহলে আমরা টাং টুইস্টারের মিনিংটা জানলাম আজকে আর স্লাইমি স্ন্যাকস স্লাইমি স্নেকস লিদার ডাউন দা স্যান্ডি সাহারা আর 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 স্লাইমি স্নেকস লিদার ডাউন দা স্যান্ডি সাহারা নাও আই উইল টেল দা টাং টুইস্টার ফাস্টার আমরা এখন জোরে জোরে টাং টুইস্টার বলবো দ্যাট তার মানে হচ্ছে রিয়েল টাং টুইস্টার যেটা হয় খুব ফাস্ট আমরা যখন প্র্যাকটিস করি সেভাবে আমরা প্র্যাকটিস করব আই উড লাইক টু মিউট এভরিওয়ান अगेन সবাই একটু প্র্যাকটিস করো প্লিজ এন্ড এভরিওয়ান রাইট ডাউন ইন ইওর কপি সবাই খাতায় লিখে ফেলো টাং টুইস্টার এভরিওয়ান রাইট দা টাং টুইস্টার ইন ইওর কপি সবাই খাতায় লিখে আমাকে একটু দেখাও তোমাদের হ্যান্ডরাইটিং দেখি কার কেমন হ্যান্ডরাইটিং মিস আজকে হ্যান্ডরাইটিং এর টেস্ট নিচ্ছে বড় বড় করে লিখবে যাতে আমি দেখতে পাই স্ক্রিনে যেন দেখা যায় নাইলে কিন্তু ছোট ছোট কিন্তু আমি দেখতে পাবো না তখন আমাকে তিনটা চশমা লাগাতে হবে তোমার হ্যান্ডরাইটিং দেখার জন্য তখন আমি তিনজনের কাছ থেকে চশমা ধার নিব কার কার থেকে ধার নিব আমি চিন্তা করছি প্রথমেই আমি চশমা ধার নিব টাইম ট্রিস্টারের কাছ থেকে তারপর আহমেদ আরাফ জারিফের চশমা আমি ধার নিব তারপর হচ্ছে সাজিদ রহমান অনন্ত হ্যাঁ সাজিদ রহমান অনন্তর চশমাটা ধার নিব তিনটা চশমা দিয়ে আজকে আমি তোমাদের হ্যান্ডরাইটিং দেখব সবাই সুন্দর করে লিখবে All of you write down properly and show me your handwriting today. Now I am going to practice it faster. Amra faster kibhabe practice korbo tongue twister. A slimy snake slither down the sandy Sahara. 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 এইটাকে তাড়াতাড়ি বলতে যেয়ে কেউ আবার সস সস বলে ফেলো না আর স্লাইমি স্নেক স্লিদার সান্ডি সাহারা এভাবে বললে কিন্তু হবে না আমি যেন প্রত্যেকটা ওয়ার্ড ঠিক মতো বুঝি ঠিক আছে প্রত্যেকটা ওয়ার্ড যেন ঠিক মতো বোঝা যায় আর স্লাইমি স্নেক এরকম বলা যাবে না সুন্দর করে ক্লিয়ার করে প্রত্যেকটা ওয়ার্ড প্রোনাউন্স করতে হবে ওকে নাও আই এম গোয়িং টু স্টার্ট হ্যাভ ইউ ফিনিশড ইওর রাইটিং এভরিওয়ান হ্যাজ ফিনিশড তুমি মিস মিস নো মিস No, miss. I'm going to remove the screen now. Ma'am, my writing is finished. Okay. Ma'am, my right. writing is finished. Farhan. Show me your copy. Jar jar hoye je shobai amake khata dekhao. Boro boro kore likhbe. Okay. Now let's see. Ma'am, etto boro kore likhle to pishtai shesh hoye jabe. Etto boro kore likhte hobe jate ami bhalo moto dekhte pari. ওকে নাও আই এম গোইং টু তাহলে এক পিস্টল স্ক্রিন স্ক্রিন এখন অফ করে দিব 10 9 8 7 6 5 4 3 2 1 স্ক্রিন অফ ম্যাম ক্যান ইউ সি মি ইয়েস ও মাই গড সো নাইস হ্যান্ডরাইটিং ইউ হ্যাভ ইটস কমপ্লিট সাকিবের হ্যান্ডরাইটিং অনেক সুন্দর সাকিব বুশরা আদিয়ান জামান এক্সেলেন্ট হ্যান্ডরাইটিং মিয়া আলম তুষ্টি তুষ্টি শাহির আমান নাইস হ্যান্ডরাইটিং তাসনিম ও মাই গড তাসনিমের হ্যান্ডরাইটিং দেখো সবাই মনে হচ্ছে টাইপ করেছে এত সুন্দর আমার পুরো দেখে মনে হচ্ছে টাইপ করেছে দাঁড়াও আমি একটু পিন করি ওর হ্যান্ডরাইটিং এত সুন্দর মাই গড তাসনিম এক্সেলেন্ট আমার হলো এখন আমি কি একটু লিভ করতে পারি কারণ আমার হলো পরীক্ষা আছে হ্যাঁ হ্যাঁ তুমি লিভ দিয়ে নাও এক্সাম দিয়ে আবার জয়েন করতে পারো ইফ ইউ আর উই আর অ্যাভেলেবল ইন দ্যাট টাইম এট দ্যাট টাইম ওকে নাও আমি তোমাদের দেখাই কতগুলো নাইস হ্যান্ডরাইটিং আছে লেটস সি আমার হ্যান্ডরাইটিং সবাই একটু দেখো প্লিজ উই গট সো গুড হ্যান্ডরাইটিং নাইস হ্যান্ডরাইটিং আই এম শোয়িং ইউ এভরিওয়ানস হ্যান্ডরাইটিং মিস আমার হ্যান্ডরাইটিং হ্যাঁ সব আমি দেখাচ্ছি দেখো এত সুন্দর তোমাদের হ্যান্ডরাইটিং মাশাআল্লাহ আমার ছোটবেলায় হাতে লেখা এত সুন্দর ছিল না এবং আমার বাবা আমাকে সারা বছর লাঠি দিয়ে বাড়ি দিত শুধুমাত্র আমার হ্যান্ডরাইটিং এর জন্য আমার হাতের মধ্যে আমি আরেকটা নামারটা দেখেন রয় করেছে মিস্টার বল সুন্দর হওয়া কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি মিস আমার টাইম টুইস্টারের ছবি দিবেন প্লিজ আমারটা দেখেন আমি আরেফিন হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তোমার হ্যান্ডরাইটিং আরিফের সামনে নিয়ে আসো আরিফুন একটা পেজে লিখেছে মিস আমারটা নাইস বাবা স্টিল লিখেছে দেখেন তো মি এটা মিস আমারটা দেখেন সাবটা দেখেন মিস আমারটা
তোমরা সবাই হ্যান্ডরাইটিংটাকে এইভাবে দেখাও, এক পাশে হ্যান্ডরাইটিং লিখে এক পাশে ফেস দেখাও, তাহলে তো বুঝতে পারবো কোনটা কার হ্যান্ডরাইটিং। চেহারা না দেখলে এরকম থাকলে আমি বুঝবো না কোনটা কার হ্যান্ডরাইটিং। অনেক সুন্দর বাবা, দ্যাট ইজ সো নাইস। একজন একজন করে আমাকে সবাই সাজিদ কে দিয়ে স্টার্ট করবো আজকে। Mr. Tankrister, start our Tankrister today. Miss, it is my handwriting. অনেক সুন্দর। A slimy snake slithered down the sand Sahara. A slimy snake slithered down the sand Sahara. Sandy Sahara, Sandy Sahara. Everyone will tell me the Tankrister two times. দুই বার করে সবাই বলবে। Arifin, tell me. Arifin. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. আরে কি পেপারে কি লিখেছো, ছোট কাগজে কি লিখেছো, দেখা যাচ্ছে না। I cannot see. Snake এঁকেছে, দেখা যাচ্ছে না। মোটা ছিল কোবরার মতো। সাকিব, সাকিব Yes, miss. Sakib, Sakib. Yes, miss. Thank you, miss. Welcome. Sakib, start, Baba. Slimy snake slithered down the sandy Sahara. Slimy snake slithered down the sandy Sahara. Slimy snake slithered down the sandy Himma. Sahara. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Yasha, Yashvi. A slimy snake sent down the snake's study. Aha, কি বললাম? Snake valley কোথেকে আসলো? Slithered down. Miss Yasha বলছে, Miss Yasha বলছে। Yashvi bolo. Slithered down the sandy Sahara. Yes, abar bolo baba. A slimy snake, amar sathe sathe bolo. A slimy snake মালিহা, তারপরে হচ্ছে জাহিন। রায়ান
The slimy snake slithered down the sandy Sahara. The slimy snake slithered down the sandy Sahara. Maliha, par hoche Zahid. Ma'am, I go to toilet, please. Go. I slimy snake slithered down the sandy Sahara. Maliha, Jeevis, I slimy snake slithered down the sandy Sahara. I slimy snake slithered down the sandy Sahara. Well done, Maliha. Tumi ekhon mute kore eta 10 times practice koro. Zahin Mazabin. Slimy snake slithered down the sandy Sahara. Well done, Bushra. A slimy snake slithered down the sandy Sahara. Now Zoharin, unmute kore start koro. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Well done. Now Sindit der pare Fatima, tarpor hocche Adiyan Zaman. Sindit start. Unmute yourself. Sindit, unmute yourself. Down the sandy Sahara. A slimy snake. A smiley snake slither down the sandy Sahara. A smiley snake slither down the sandy Sahara. Sahara hoche India r ekta boro morubhumi. Eta world e khub bikkhato morubhumi. Onek boro. Fatima. Me so slimy bolchilo, smiley bolchilo. Fatima. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Fatima, aro practice korte hobe. Adiyan Zaman. Adiyan er pore hocche Maisha, tar pore Tushti. Adiyan, Maisha, Tushti. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Nice. Maisha. A slimy snake slithered down the slimy sandy Sahara. A slimy snake slithered down the slimy sandy Sahara. Nice. Tushti. Maisha, sit down, boleche. Tushti. A slimy snake slithered down the sandy Sahara. Slimy snake slithered down the sandy Sahara. Well done, Tushti. Now I will go to. আমি নাম দেখতে পাচ্ছি না এইজন্য ফাহাদ তুষ্টির পাশে এটা কার ছবি আছে এখানে অন্যটা কভার করে জাওয়াদ সরি জাওয়াদের পর হচ্ছে আরিফিন জুবায়ের তারপর হচ্ছে পূর্ণতা জাওয়াদ টেল মি বাবা জাওয়াদ আরিফিন জুবায়ের পূর্ণতা আ স্লাইমি স্নেক স্লিদার ডাউন দা স্যান্ডি সাহারা আ স্লাইমি স্নেক স্লিদাউন দা স্যান্ডি সাহারা আরিফিন জুবায়ের তারপর হচ্ছে পূর্ণতা Arifin Zubair. Arifin is not there. Purnota, you start. Do you want to see the screen? Look at the screen. Purnota, screen dekhe bolo. A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Sahara, and it is slithered. Slithered and Sahara. Ma'am, I'm going to Arifin Zubair, start Arifin. Miss Ami Boli, Ami Farbin. I will ask everyone to wait koro baba. Arifin er pala or age Arifin er chilo to Arifon tokhon miss hoye geche ejon Arifin ekhon bolche. Arifin start. Okay, smiley snakes slithered down the sandy Slimy. Smiley snakes slithered.
Look at the screen. Slimy. আমরা স্লাইম দিয়ে খেলি না সেই স্লাইমি স্মাইলি না স্নেকটা কি হাসছে হাসলে তো ওকে স্মাইলি দেখা যেত স্নেক হাসলে কেমন দেখা যায় বলো তো ধরো ও তোমাদের দিকে তাকিয়ে হাসি দিচ্ছে তখন ওকে কেমন দেখা যাবে ওকে তো স্মাইলি মনে হচ্ছে না ও হা করে আছে ওকে বলো বাবা স্টার্ট ওকে এটা আই গো না Yashvi তো বলেছে আমাকে সাহির আমান সাহির আমান বলেছো সাহির আমান Yes miss Okay now I am going to the next class আমি বলিনি মিস আমি বলি মিস নেক্সট স্লাইডে যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই আচ্ছা বলো নো প্রবলেম কার কার বলা হয়নি একটু হাত তোলো তো প্লিজ সো দ্যাট আই ক্যান আস্ক এভরিওয়ান Farhal, Farhal, tell me, Baba. Farhal. A slimy snake slithered down the sandy Sahara. Nair Arik. Nair Arik. Hello? Nair Arik, tell me, Baba. Hello? You're a Baba, a slimy snake? A slimy snake slithered down the sandy Sahara. Well done. এটাকে কিন্তু আমরা যখন টাইম টুইস্টার করব তখন খুব ফাস্ট প্র্যাকটিস করব আমরা যদি ফাস্ট প্র্যাকটিস করি তাহলে আমাদের স্পিকিং সবচেয়ে ভালো হবে এই জন্য আমরা ফাস্ট প্র্যাকটিস করি কিভাবে করব আ স্লাইমি স্নেক সিদা ডাউন দ্য স্যান্ডি সাহারা স্লাইমি স্নেক সিদা ডাউন দ্য স্যান্ডি সাহারা স্লাইমি স্নেক সিদা ডাউন দ্য স্যান্ডি সাহারা নাও তুমি এখন মিউট করে দিয়ে তুমি এটা খুব ফাস্ট প্র্যাকটিস করতে থাকো তা না হলে কিন্তু স্পিকিং ভালো হবে না আর নাও আই উইল গো টু আরিফিন আরিফিন টেল মি বাবা মিস আমি বলেছিলাম ওকে কে কে বলনি প্লিজ রেইজ ইওর হ্যান্ড হ্যান্ড রেইজ করো যার যার হয়নি আহনাফ আহমেদ জারিফ স্টার্ট বাবা ওকে মিস ইজ স্লাইমি স্নেক স্লিদার ডাউন দ্য স্যান্ডি সাহারা ইজ স্লাইমি স্নেক স্লিদার ডাউন দ্য স্যান্ডি সাহারা নাইস বারবার প্র্যাকটিস করতে হবে তাসনিম তাসনিমের পর হচ্ছে আরিশা মুর্শেদ তাসনিমের পরে আরিশা মুর্শেদ Slimy snake slithered down the sandy Sahara. Slimy snake slithered down the sandy Sahara. Arisha Murshid two times. Arisha pore hoche Mashia. A slimy snake slithered down the sandy Sahara. Mashia, can you hear me? Mashia, unmute kore dao. I cannot see you, Baba. Shamoli Paul. What is your name? এখানে আম্মুর নাম লিখা তোমার নাম কি বাবা? Ma'am, my name is Deborah Roshan Shopnil. Shopnil, okay, Shopnil start. A slimy snake slithered down the sandy Sahara. Well done, Baba. Shopnil, তুমি যখন ক্লাসে জয়েন করবে, then you must write your name, okay? নিজের নাম লিখে দিবে। আবার পরে চেঞ্জ করে নিও, ঠিক আছে? Okay, ma'am. Mashia. Yes, miss. Start, Baba. A slimy snake slithered down the sandy Sahara. Excellent. Well done. Mashia, তুমি কি হেয়ার কাট করেছো? চুল ছোট করেছো? Yes, miss. Nice. তোমার হেয়ারটা এখন দেখতে মাশরুমের মতো লাগছে। অনেক কিউট লাগছে। Very pretty. আর কার বাকি আছে tongue twister বলা? So we can move on. We can go to our next lesson now. এখন একটু সবাই মিস আমি বলিনি আমি ফারবিন ওকে ফারবিন বলো
A slimy snake slithered down the sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Excellent. Mummy, you are my handwriting. Apni dekhen ni dekhen. Sandy Sahara. A slimy snake slithered down the sandy Sahara. Miss, আমি আপনি আমার হ্যান্ডরাইটিং দেখেননি আমি পারবি তুমি দেখাও সামনে নিয়ে আসো হ্যান্ডরাইটিং সামনে নিয়ে আসো হ্যান্ড পারবি তোমার হ্যান্ডরাইটিং তো অনেক সুন্দর মাশাআল্লাহ ভেরি ওয়েল ডান বাবা আমি আপনাকে স্টোরি লিখতে যাই তাহলে পারবিনকে বলবো পারবিন আমার স্টোরিটা লিখে দাও কারণ আমার ওকে মিস যাদের যাদের হ্যান্ডরাইটিং সুন্দর সবাইকে এখন আমার লেখা লিখতে দিব আমি যখন 10 পেজ লিখব 10 জনকে 10 পেজ লিখব কারণ তোমাদের হ্যান্ডরাইটিং সুন্দর সুন্দর হ্যান্ডরাইটিং হলে কিন্তু অনেক ঝামেলা আছে ম্যাম আপনি তো ল্যাপটপে লেখেন ল্যাপটপে তো এত সুন্দর করে লেখা যাবে না বই খাতা আনা সেন এত সুন্দর করে লেখা যাবে না তাও কথা ল্যাপটপে লিখতে গেলে আমার লেখা প্লেন আরসারের মতো হয়ে যায় যখন আমি কার্সর দিয়ে লিখতে চাই ওকে ইয়েস বলো বাবা আমি হচ্ছে হ্যান্ডরাইটিং এর হচ্ছে আমি ক্লাস করি এই পুরো ফেব্রুয়ারি হয়ে গেলে আমি তারপর থেকে ক্যালিগ্রাফি শিখব ও মাই গড হ্যান্ডরাইটিং এর ক্লাস করো কোথায় করো এ স্কুলের নাম হচ্ছে রাইস টুগেদার একাডেমি এটা কোথায় এটা আমি জানি না আমি শিখতে চাই কি নাম বললে রাইস টুগেদার একাডেমি রাইস টুগেদার একাডেমি আমাকে শিখাবে বড় মানুষকে শিখাবে জিজ্ঞেস করো আমি হ্যান্ডরাইটিং শিখতে চাই আমার হ্যান্ডরাইটিং মিস আপনি আমার বাসায় চলে আসেন আমি আপনাকে হ্যান্ডরাইটিং শিখাবো এক্স্যাক্টলি আমি তো আরিফিন এর কাছ থেকে শিখতে পারবো কারণ হচ্ছে আরিফিন খুব ভালো হ্যান্ডরাইটিং পারে হ্যাঁ ওর কাছ থেকে আমি শিখে নিব ওকে নাও উই আর গোইং টু আওয়ার গ্রামার পার্ট সবাই একটু কোয়াইট থাকো আমরা এখন গ্রামার পার্ট করব অল অফ ইউ লুক এট দা স্ক্রিন উই দা গ্রামার পার্ট উই আর গোইং টু ডু টুডে হিয়ার ফ্রম এভরিওয়ান লুক এট হিয়ার এখানে কিন্তু আমরা শুধু নট টাই অ্যাড করছি ইউ আর অ্যান ইঞ্জিনিয়ার ইউ আর নট অ্যান ইঞ্জিনিয়ার আমরা এখানেও দেখো শুধু নট অ্যাড করছি হি ইজ অ্যাট হোম হি ইজ নট অ্যাট হোম দ্যাট মিন্স উই আর অ্যাডিং হিয়ার নট अगेन নেক্সট ওয়ান ইন দা নেক্সট স্লাইড ইউ ক্যান সি ইন দা রেড স্লাইড হি ইজ মাই সিস্টার হি ইজ নট মাই সিস্টার ইট ইজ আ ডগ ইট ইজ নট আ ডগ উই আর ফ্রেন্ডস উই আর নট ফ্রেন্ডস এখানে প্রত্যেকটাতে আমরা নট ব্যবহার করছি নট অ্যাড করে আমরা কিন্তু সবগুলোকে নেগেটিভ সেন্টেন্স করছি ঠিক আছে নাও আই উড লাইক টু আস সামওয়ান Tasneem, tell me, number one. Tasneem, number one. Zafrin, Zara, number two. Tasneem, one. Zafrin, Zara, two. Arisha, number three. I'm a doctor. I'm not a doctor. Zafrin, number two. Zafrin, number two. You are an engineer. You are not an engineer. Nice. Now, Arisha, number three. He is at home. He is not at home. Excellent. Farbin, number four. Parveen number 4 She is my sister she is not my sister Well done Mr Tongue Twister number 5 It is a doctor it is not a doctor Nice Now Mr DJ number 6 DJ ke dekhechi DJ Ryan number 6 I didn't get Ryan. Maisha, tell me number 6. Baba, Mashia, Mashia. Miss, I want to say number 6. Mashia, number 6. We are friends. We are not friends. Now, Shopnil, number 1. Shopnil, number 1. Maliha, number 2. I am a doctor. I am not a doctor. Well done. Maliha, number 2. You are a... মিস আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই আমার সিস্টার ডক্টর হতে চাই ওকে ভেরি গুড বাবা নাও এই দুইটা এখানে আছে পূর্ণতা নাম্বার 3 পূর্ণতা নাম্বার 3 না কি আস হি আনমিউট করে বলো আনমিউট করে বলো হি ইজ এট হোম হি ইজ নট এট হোম
Well done. Now Ahanaf Ahmed Zarif, number four. Ahanaf Ahmed Zarif, number four. Okay, miss. She is my sister. She is not my sister. Excellent, Baba. Fahim Siddiq, number five. Fahim Siddiq, number five. Fahim Siddiq, number five. Fahim, শুনতে পাচ্ছি না, unmute করতে হবে. Fahim, তোমার কথা কিছু শুনতে পাচ্ছি না. Okay, Zawad, number five. Zawad, number five. Unmute করে দাও, Zawad. It is a dog. It is not a dog. Well done. Fahim, এখন বলো, Fahim, আমাকে number six টা বলো. We are friends, we are not friends. Friends. Well done. Fatima, number six. Fatima, number six. We are friends, we are not friends. Well done. Now Sajid Rahman Anunto, number one. Sajid Rahman Anunto, number one. I am a doctor. I am not a doctor. Cynthia, number two. Cynthia, Saeed, Ishika, number two. Cynthia, number two. Farhal, number three. Farhal, number three. He is at home. He is not at home. Well done, Baba. Farhal, tumar video gula kintu onek sundor hoy. Ami dekhechi. You made so many videos and so excellent those are. Yasha, number four. Yasha, number four. She is my sister. She is not my sister. Very well done. Now Yashvi, number five. It is a dog. It is not a dog. Now we will go to our next slide. আমরা এখন আমাদের পরের স্লাইডে যাবো। এখন তোমাদের রিডল দিব। Miss? Yes, Baba. Miss, I will read the answer. Read the answer. এখন বের করা যাবে না। সবাইকে বলা যাবে না। বললে তো সবাই শুনে শুনে বলবে। সবাই শুনে শুনে বলে ফেলবে। রিডেলের আনসার বলা যাবে না। যাকে জিজ্ঞেস করবো সে বলবে। মিস আগে দেখান না। ওকে, look at the screen. মিস আমি না ইনস্ট্রাক্টর আমি বলিনি মিস। হ্যাঁ, মিস আমি একটা বলতে চাই। All of you look at the screen. I'll look at that. Miss, আমি বলতে পারবো, আমি ফারদিন। হ্যাঁ, আমি সবাইকে জিজ্ঞেস করবো কিন্তু। মিস, আমি সবাইকে জিজ্ঞেস করবো, একটু কোয়াইট থাকো, না হলে কিন্তু ক্লাসে কেউ কোনো কথা শুনতে পাবে না। Now keep quiet, all of you. Look at the screen. Our discussion today, what kind of room has no doors or windows? কোন রুমের কোনো দরজা থাকে না, জানালা থাকে না, ওকে? কোন রুমের আমি বলতে পারবো থাকে না এবং জানালা থাকে না, হ্যাঁ? What kind of room? Miss, আমি বলতে পারবো। Windows. Miss, আমি বলতে আমি পারবিন। Miss, আমি বলতে পারবো। ক্লাসে কোয়াইট থাকতে বলেছি, পারবিন বারবার কেন কথা বলছো তুমি? বারবার কথা বলো না, প্লিজ লিসেন টু মি কেয়ারফুলি। হ্যাঁ, নাও আমরা এখন একজন একজন করে অ্যানসার শুনবো, ঠিক আছে? কেউ কাউকে অ্যানসার বলবে না, বললে কিন্তু তোমার ফ্রেন্ড বলে দিবে। ফার্স্ট আই উড লাইক টু আস্ক স্বপ্নীল, স্বপ্নীল টেল মি, এই রিডেলের আনসার কি বলতে পারে? কোন রুমের কোনো দরজা থাকে না, জানালা থাকে না? ম্যাম বুক। হ্যাঁ, আবার বলো। ম্যাম বুক। বুক। ও, স্বপ্নীল আমাকে বলেছে এটার আনসার হচ্ছে বুক। বুক একটা রুম যার কোনো ডোর উইন্ডো থাকে না। নাইস আনসার স্বপ্নীল, অনেক ভালো চিন্তা করে বলেছে, থ্যাংক ইউ। নাও একজন একজন করে জিজ্ঞেস করব, কেউ কাউকে অ্যানসার বলবে না, বললে কিন্তু অন্যরা অ্যানসার বলে দিবে, ঠিক আছে? ফাতিমা, টেল মি হোয়াট ক্যান বি দা অ্যানসার, হুইচ রুম ডাজন্ট হ্যাভ এনি ডোরস অর উইন্ডো, কোন রুমের কোনো দরজা জানালা থাকে না? ফাতিমা, ফাতিমা, মিস ওমনে মিউট করে রাখছে, ফাতিমা আনমিউট করে বলো। নাইর আরিক, নাইর আরিক, মিস প্লিজ আমাকে, নাইর আরিক আনমিউট করে দাও। নাইর আরিক, টেল মি হুইচ রুম ডাজন্ট হ্যাভ এনি ডোরস অর উইন্ডোজ, মানে কোন রুমের কোনো দরজা বা জানালা থাকে না? তোমার যেটা মনে হয় তুমি বলো, আনমিউট করে দাও। নাইর আনমিউট করে দাও। নাইর আমান কথা বলো না প্লিজ ক্লাসে। হ্যাঁ বলো। আবার বলো বাবা।
বলেছে Tasneem, tell me. Tasneem? If I think the answer is a mosquito net. Mosquito net, moshari. Miss. Moshari. Miss. Dorja janala thakena. That is correct in. Miss, please, ami boli. Haan, jigesh korchi baba. Sajid Rahman Anunto, tell me which room doesn't have any door or window. Kon room e dorja janala thakena. তোমার কি মনে হয় কোন রুমের কোন দরজা জানলা থাকে না বাড়িজ আবার বলো কবরের মধ্যে হ্যাঁ সাজিদ বাড়িজ কবরের কথা ওকে কবর ওকে নাও আই উড লাইক টু আস্ক মালিহা মালিহা বলো হুইচ রুম ডাজন্ট হ্যাভ এনি ডোর অর উইন্ডো কোন রুমে দরজা জানলা থাকে না মিস মাশরুম মালিহা আমাকে বলেছে মাশরুম নাইস Purnota, Purnota, tell me which room doesn't have any doors or windows? Miss Kabur. Kabur. Farbin, tell me which room doesn't have any doors or windows? Mushroom. Mushroom. Okay, we got so many answers today. That was so nice. Yes, I want to say. Everyone, look at the screen. আমরা এখানে রিডেলের অ্যানসার পেয়েছি অনেকগুলো আমাকে কেউ বলেছে কবর কেউ বলেছে মসকিটো নেট আমি বলতে চাই হ্যাঁ ইয়াশফি ইয়াশা বলো ইয়াশফা প্লিজ আমাকে ধরেন নেই প্লিজ আই ওয়ান্ট টু স্টে ইজ ব্যানানা ব্যানানা প্লিজ আই ওয়ান্ট টু স্টে ইয়াশা বলেছে ব্যানানা দ্যাট ইজ অলসো অ্যানাদার নাইস অ্যানসার ব্যানানা ওয়েল ডান ইয়াশা মিস প্লিজ আমি একটু বলতে আরিফিন বলো আরিফিন আমি বলবো ম্যাম আই ওয়ান্ট টু সে জাফরিন সিন্দিদ টেল মি ম্যাম হি ইজ গ্রেভ গ্রেভ ওকে জাফরিন আমি আজকে অ্যানসার পেয়েছি ব্যানানা সরি ব্যানানা মসকিটো নেট আই গট অ্যানাদার অ্যানসার আমাদের গট আমি বলবো ম্যাম দেন আই গট আই ওয়ান্ট টু সে তোমরা ম্যাম ম্যাম আমাদের ঘর পুরো সিল করে দিলেই তো আমাদের কোনো উইন্ডোসও থাকবে না ডোরও থাকবে না তাহলে তুমি বের হওয়া কোন দিক দিয়ে ওকে উই গট সো মেনি অ্যানসার টুডে থ্যাংক ইউ ফর ইওর অ্যানসার আমরা অনেক অ্যানসার পেয়েছি এর মধ্যে আমাদের রাইট অ্যানসার হচ্ছে মিস গ্রেভ রাইট অ্যানসার ফ্রম হিয়ার মেনি অ্যানসার দ্য রাইট অ্যানসার ইজ হিয়ার The grave, আমি বলেছি এটা একটা রুম হ্যাঁ গ্রেভ হচ্ছে একটা রুমের মতো ইট ক্যান বি দ্য রাইট অ্যান্সার ইট ক্যান বি মসকুইটো নেট ইট ক্যান অলসো দ্য মাশরুম মাশরুমের মধ্যে অলরেডি রুম কথাটা মেনশন করা আছে আমি কিন্তু আমাদের আমার কোশ্চেনে রুম কথাটা বলেছি ঠিক আছে এখানে দেখো রুম কথাটা বলা আছে হুইচ রুম ডাজন্ট হ্যাভ এনি ডোরস অর উইন্ডোজ ওকে So we got the answer here. Banana kintu answer hobe na karon banana to kono room na. Banana is a fruit. Okay. Now I'd like to ma'am ami ki leave nite pari amar ektu porikha ache. Okay. Amader class ki to ekhoni shesh hoye jabe. Ami ekta chobi tulbo tomader thik ache? Shobar ekta picture tulbo. Everyone give me a smile. Jore ekta smile dao shobai. Ami class er jonno chobi tulbo. All of you give me a smile. সামনে চলে আসো ফাতিমা আর একটু সামনে আসো তুষ্টি সামনে আসো হ্যাঁ বুশরা কাম ইন ফ্রন্ট আরিফিন জুবাই টার্ন অন ইওর ভিডিও আরিফিনের চেহারা দেখা যাচ্ছে না শাহির আমার অনেক সুন্দর করে হাসে আরিফিন গিভ মি আ স্মাইল আরফিন জুবাইর আরফিন জুবাইর আরফিন জুবাইর আনমিউট করো নাইর আরিক আনমিউট করো মিস
Yes, bolo. Ami Fayyad. Arfin Zubair. Arfin Zubair, there eta to pura unmute kore dao. Arfin Zubair. Yes, ma'am. Yeah, turn on your video. Video on korte hobe. Okay. Arfin Zubair, এখনো তোমার কিন্তু ভিডিও অফ করা ওকে আরিফিন আবার বন্ধ হয়ে গেছে ওকে নাও উই আর গোইং টু নেক্সট পেজ এভরিওয়ান গিভ ইউ স্পাইন নাও I would like to give you the homework for today. Thank you, everyone. Tomader homework diye dicchi. Ajke jeta tomader homework thakbe, jeta diye tomader video korte hobe. First homework you can do from the Koala. Koala theke first homework ta korte paro. This is number one. Eta hoche number one. Now we will go to number two. Point ta te jacchi. You can also do this one. Number two. This is number two. Number two, if you want to do the homework, you can do from here. Now we are going to number three. Tongue twister. Tongue twister. Kyo korte chaile tongue twister korte paro. Thik ache? This is number three. Tongue twister. Jodi kyo korte chao, you have to do this 10 times. Thik ache? And if you want, you can also do the riddle. Okay. So I am now going to finish the class. See you in the next class. Aaj jara new aaj jara new aaj ekto thakbo. I would like to finish the class now. Bye bye everyone. See you. Bye bye. Alaikum salam. Bye bye. Yes, amar ammu ekto kotha bolte chai. Bye bye. See you in the next class.